তো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে দেখাবো চাচার মাছের ভিডিও। তো সাথে থাকবেন। চাচা অলরেডি খেয়াল দিয়েছে আর মাছ উঠেছে, তো সে বস্তার ভিতরে রেখেছে, পরে দেখানো হবে একসাথে। আর নদীতে এখন জোয়ার হয়ে গেছে, তো তার আসতে দেরি হয়ে গেছে একটু সমস্যার কারণে। তো আজকে শর্টকাটে কিছু মাছ ধরবে বন্ধুরা, তা আপনাদেরকে দেখাবো। ওই যে বড় একটা, এই পড়ছে পড়ছে বন্ধুরা, শলা চিংড়ি দেখা যাইতেছে। কয়টা শেষ? একটা, তিনটা। তো বন্ধুরা, সুন্দর বড় সাইজের মাছ, দেখা যাক কিরকম মাছ পাইছে। আচ্ছা, তো এবার কাকার আর একটি আটা আছে, তো দেখতে পাচ্ছেন সেটাও খেয়াও দিয়েছে। মূলত এই আটার ভিতরে চিংড়ি মাছগুলো বাসা বেঁধে তারা মানে থাকে। তারপর এই আটা উঠে ফেলাইলে মাছ পাওয়া যায়। তো আপনারা যে দেখতে পাচ্ছেন এটার ভিতরে এসেছে। তো বন্ধুরা, এখন একটু তাড়াহুড়া করা লাগবে, কারণ নদীতে জোয়ার এসে গেছে, আর জাল তলাই যাবে বা মাছ ধরতে পারবে না, তার জন্য তাড়াতাড়ি করতেছে। মাছগুলো আপনাদেরকে লাস্টে দেখাবো। আমার টাইম নেই। দিচ্ছি। খুব আকর্ষণীয় এবং সুন্দর দেখতে চিংড়ি মাছ। বন্ধুরা, আপনাদেরকে এটার থেকে একটু কিছু দেখাই। মাছ বড় সাইজের, এই যে দেখেন বন্ধুরা, একদম সুন্দর তরতাজা ফ্রেশ নদীর গলদা চিংড়ি মাছ। তো যাই হোক বন্ধুরা, ভালো পরিমাণে মাছ দেখা যাইতেছে, শেষে দেখাবো। বাইং মাছ আছে, চিংড়ি আর বাইং। বন্ধুরা, ভরা নদীতে মাছ শিকার, একদম তেঁতুলি নদীর ভরা জোরজোবা। এখন বলতে পারেন নদীর যৌবনকাল, মানে বর্ষাকালে আমাদের এই নদীর যৌবনকাল থাকে। জোরজোবা প্রচুর পরিমাণে পানি থাকে উপরে, এই যে দেখতেছেন উপর হিসাবে তো পানি উঠে যায়। তাহলে মনে করেন কত পানি ওঠে, অনেক উঁচু, তার উপরে পানি ওঠে। তো এখন যৌবনকালে ভরা নদীতে মাছ শিকার চলতে আছে, গাছের ডালপালা দিয়ে, সাথে জাল আছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, কাকা ডুব দিয়েছে, দেখা যাক কিরকম অবস্থা মাছের। তো বারবার চেষ্টা চলে, দেখা যাক মাছ আসে কিনা হাতে। তো বন্ধুরা, এবার শেষ মাছ ধরা, কারণ পানি অনেক হয়ে গেছে। এখন চাচার জাল তাড়াতাড়ি উঠে ফেলাইবে, যাতে কি সমস্যা না হয় পানিতে। তো এখন আপনাদেরকে মাছগুলো দেখাবো। ও মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এই যে চিংড়ি মাছ। এতক্ষণে কাকা এই মাছগুলোই ধরেছে। দেখেন বন্ধু, তরতাজা চিংড়ি মাছ, একদম নদীর গলদা চিংড়ি মাছ। এই যে অনেকগুলো আছে, দেখেন কাঁকড়া সাথে বাইং। বন্ধুরা, এই যে ছোট ছোট চিংড়ি মাছ চাষ করা যায় নদী থেকে নিয়ে পুকুরে ঘিরে চাষ করা যায়। দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গা থেকে অনেক মেশিন নিয়ে মানে ঘিরে চাষ করে। এই যে মাছগুলো দেখতে পাচ্ছেন, একদম তরতাজা ফ্রেশ মাছ। দেখেন বন্ধুরা, অনেক মাছ আছে।
তো বন্ধুরা, কাকা অনেক বড় বড় মাছ পায়, তো আপনাদেরকে দেখাবো, সাথে থাকবেন ভিডিওটির। কারণ আজকে সম্পূর্ণ মাছ ধরতে পারে নাই, অল্প কিছু মাছ ধরেছে। কারণ আগে তো বলেছি যে জোয়ারা পানিতে এসে পড়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।